আরাকু আমরা যাবো ভিস্টাডোম কোচে। ভিস্টাডোম কোচ কি পাচ্ছে পাশেই দাঁড়িয়ে রয়েছে। তো 3টে কোচ রয়েছে, U1, U2, U3। আমাদের U1-এর টিকিট রয়েছে এবং আমরা যাবো বিশাখাপত্তনম থেকে বোরাগোহালু নেমে পড়বো। ওখান থেকে আমাদের ট্যুর স্টার্ট হবে, আরাকু স্টার্ট হবে। তো এই ভিস্টাডোম কোচের বুকিং আপনারা রেলের যে কাউন্টারগুলো রয়েছে ওখান থেকেও টিকিট পাবেন। এছাড়া irctc.co.in বা irctc অ্যাপ রয়েছে ওখান থেকেও টিকিট পাবেন। আপনার ভাড়া রয়েছে বিশাখাপত্তনম থেকে বোরাগোহালুর ভাড়া রয়েছে 580 টাকা, 580 রুপিস। আর যদি আপনারা আরাকু যান তাহলে আরাকুর ভাড়া পড়বে 670 টাকা, 670। বিলাস গোল্ডেন ভারতীয় রেলের যে সর্বাধুনিক যে কোচ ভিস্টাডোম কোচ, সেই ভিস্টাডোম কোচে দিয়ে আমরা যাবো। এই টিকিট পাওয়াটা একটু দুষ্কর, মানে খুব আগে থাকতে টিকিট কাটতে হয়, টিকিট পাওয়াটা একটু সমস্যা হয়ে যায়। আগে একটা কোচ ছিল, এখন 3টে কোচ রয়েছে এর মধ্যে। মোটামুটি আপনার মুভেবল চেয়ার থেকে আরম্ভ করে পুরো একদম ফুল ভিউটা দেখা যাবে। উপরেও কাঁচ দেখানো এবং সাইডেও পুরো ভেতরটা আপনাদেরকে দেখাবো। ভিস্টাডোম কোচের ভিতরটা কীরকম সেটা আপনাদেরকে দেখাবো। আর কিছুক্ষণ পরেই ছাড়বেন। বিশাখাপত্তনম থেকে টাইম হচ্ছে, এটা হচ্ছে বিশাখাপত্তনম জগদলপুর কিরান্ডুল এক্সপ্রেস। এটা 6:45, সকাল 6:45-এ বিশাখাপত্তনম স্টেশন থেকে ছাড়ে। এখন 6 নম্বর প্ল্যাটফর্মে রয়েছে। আপনাদেরকে ভিস্টাডোম কোচের ভিতরটাও দেখাবো, আসুন দেখে নিন। Where are you going, Dada? Very good trip. Where are you going? Araku. Okay. Main tourist spot in Araku? Huh? Main tourist spot in Araku? Borra Caves and Galikonda. Waterfalls. Yeah. Okay. How are you feeling? So happy. What is your name, Dada? My name is Bob. My wife's name is Dezire. Okay, thank you. Nice to meet you. Okay. এইমাত্র এসে পৌঁছলাম বোরাগোহালু বা বোরা কেভ যে স্টেশনটাকে বলে, দেখতে পাচ্ছেন বোরাগোহালু। আমাদের ট্রেন অলরেডি এসে পৌঁছালো, একটু লেট, খুব বেশি লেট না। এবার আমরা ক্যাব ধরবো, ক্যাব ধরে আরাকুর যে স্পটগুলো রয়েছে ওই স্পটগুলো আমরা কভার করবো। চলুন যাওয়া যাক।
আমরা এসে গেছি এখন বোরা কেভের সামনে, যেটা আরাকুর মূল আকর্ষণ বোরা কেভ। তো আমরা এক্ষুনি বোরা কেভের ভেতরে ঢুকবো। তার আগে এখানে এন্ট্রি ফি রয়েছে, টিকিট কাটতে হবে। আপনাদেরকে দেখাচ্ছি, যেটা রয়েছে অ্যাডাল্টদের রয়েছে 70 টাকা, চাইল্ডদের রয়েছে 50 টাকা, এবং ক্যামেরা যদি আপনি ইউজ করেন তার জন্য এক্সট্রা 100 টাকা দিতে হবে। ভিডিও ক্যামেরার জন্য তাই 100 টাকা এক্সট্রা। বোরা কেভ খোলা থাকে সকাল 10টা থেকে বিকেল 5টা অবধি, এবং লাঞ্চ ব্রেক 1টা থেকে 2টো বন্ধ। আমরা এখন বোরা কেভের ভেতরে ঢুকছি। বেশ শান্ত পরিবেশ। এখানে একটি বিগ্রহ রয়েছে। এই যে বোরা কেভের সামনের অংশটা প্রায় 800 বছরের পুরনো। 800 বছরের পুরনো এই বোরা কেভ। আরাকুর একদম মূল আকর্ষণই কিন্তু বোরা কেভ। মানে আরাকু এলে বোরা কেভ দেখেননি এরকম লোক একদমই পাবেন না। একটা গল্প আছে, এখান দিয়ে নাকি একটা হাতি পড়ে গেছিল, না হাতির বাচ্চা আর কি একটা পড়ে গেছিল এই গর্তটা দিয়ে। ঠিক আছে, তো বোরা মানে অ্যাকচুয়ালি গর্ত, তো তারপর থেকে এটা নাম হয় বোরা কেভ। তলায় অনেক রং বেরঙের লাইট দেওয়া রয়েছে। কি অপূর্ব! जनरलिस्ट है। বোরা কেভ দেখে উপরে উঠে এলাম, মানে বোরা কেভ দেখা প্রায় কমপ্লিট। তো মোটামুটি ওই 1 ঘন্টা মতো টাইম লাগলো। এবার কারোর একটু কম, কারোর একটু বেশি লাগতে পারে। তো সেটা তারা কিরম হাঁটবে, তারা কত তাড়াতাড়ি উঠবে তার উপর ডিপেন্ড করছে। তো মোটামুটি 1 ঘন্টা 10-15 মিনিট কি 1 ঘন্টার মধ্যে পুরো বোরা কেভ ঘুরে আসা যায়। তো অবশ্যই আরাকু এলে বোরা কেভ অবশ্যই যাবেন। বোরা কেভ যেন কোনো মতেই মিস না হয়। বোরা কেভকে বিদায় জানিয়ে আমরা আমাদের পরের গন্তব্যের দিকে যাচ্ছি। আরাকু এসছি, ব্যাম্বু চিকেন খাবো না তা কি হয়? এই ব্যাম্বু চিকেনের দোকানে ব্যাম্বু চিকেন पाव देंगे तुम तुले আমরা এখন এসে গেছি অনন্তগিরি ওয়াটারফলস বা তাঁতিগুড়া ওয়াটারফলস। আর একটা নাম, মানে অনন্তগিরি ওয়াটারফলস আর তাঁতিগুড়া ওয়াটারফলস একই, ঠিক আছে, দুটো নাম আর কি। আজকে লাঞ্চে ব্যাম্বু বিরিয়ানি, দেখা যাক কেমন লাগে খেতে। স্মেলটা খুব সুন্দর ছাড়ছে, কিন্তু খুব সুন্দর স্মেল। পরিমাণে অনেকটা, মানে একটাতে দুজন তো আরামসে খেতে পারবে। সামনে এখন ব্যাম্বু বিরিয়ানি, স্মেলটা দারুণ, কেউ আশা করি ভালো লাগবে। চলুন খেয়ে নিই, আর অপেক্ষা করে লাভ নেই। दादा का नाम क्या है? दादा का नाम है मोहन।
বহুত আচ্ছা হ্যাঁ ফিনান্সে রয়েছে ফিনান্সে আমরা এখন এসে গেছি কফি প্ল্যান্টেশন, মানে কফি গাছ দেখবো। চা গাছ তো আগে দেখেছি, এবার কফি গাছটাও দেখবো। চলুন আস্তে আস্তে উপরে উঠি। এই যে এই গাছগুলো দেখছেন না, এই যে এই গাছগুলো হচ্ছে কফি গাছ মূলত। আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। এই যে ছোটো ছোটো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সিড, কফি ফল, কফি সিড, কফি সিড এগুলোকে শুকিয়ে ভাজা হয়, এই যে গুঁড়ো করা হয়, সেটাই হচ্ছে কফি, মানে অ্যাকচুয়াল কফি সিড। আর এগুলো হচ্ছে কফি গাছ। অসংখ্য হয়ে রয়েছে। সাথে এই যে দেখতে পাচ্ছেন লতা পাতা জড়িয়ে জড়িয়ে যে গাছগুলো রয়েছে, এগুলো হচ্ছে গোলমরিচ গাছ। মানে একসাথে কফি গাছও আছে, তার সাথে গোলমরিচ। সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন লতা জড়িয়ে উঠেছে একদম ওপর অবধি, এগুলো হচ্ছে গোলমরিচ গাছ। আর তার পাশে এই ছোটো ছোটোগুলো হচ্ছে কফি গাছ। 2 ফুট থেকে 2.5 ফুট কি খুব যে 3 ফুট মতো লম্বা হয় এই কফি গাছগুলো, খুব বেশি বড় হয় না। কফি গার্ডেনের মধ্যে এখন প্রথমবার দেখলাম কফি গাছ। চা গাছ অনেকবার দেখেছি, কিন্তু কফি গাছ এই প্রথম। এই যে কফির সিড হাতে আছে, কফির সিড। তো কীভাবে প্রসেসিংটা হয় আপনাকে বললাম। তো না একটু উপরে যাওয়া যাক। যেদিকে তাকাচ্ছি সেদিকেই শুধু কফি গাছ। অনেকটা কফি গাছের নেচার যেটা দেখছি চা গাছের মতনই, মানে গোড়ায় জল জমতে দেওয়া যায় না, জলটা নেমে যায় আর কি। এই জন্য পাহাড়ি ঢালেই হয় এগুলো। মোটামুটি সাউথ ইন্ডিয়ার অনেক জায়গাতেই কফি চাষ হয়, কর্ণাটক, কেরালা, বিভিন্ন জায়গাতে। কেমন লাগছে কফি প্ল্যান্টেশন? गाछ में सीड से ना कच्चा वाला सीड रेड कलर वाला, वो वाला तोड़ के वो मशीन में देगा। ऊपर से रेड कलर रहेगा ना, वो वाला जाएगा, निकल जाएगा। वाइट कलर बीन्स आएगा ना, वो बीन्स पानी में क्लीन करके वो सुखाना पड़ेगा। वो सुखाने से वो वाला मशीन में रोस्टेड करेगा, और रोस्टेड बीन्स ऐसे रहेगा रोस्टेड बीन्स। ये रोस्टेड बीन्स में वो मशीन में और देने से ये डस्ट आएगा ना, ये डस्ट कॉफ़ी बनाने से पिएगा, अच्छा रहेगा कॉफ़ी। যেটা দেখছেন এটাই গালিকোন্ডা ভিউ পয়েন্ট। আরাকু ভ্যালির একটা বড় অংশ দেখা যাচ্ছে এই গালিকোন্ডা ভিউ পয়েন্ট থেকে। আমরা এসে গেছি এখন ট্রাইবাল মিউজিয়াম, আরাকুর যে আদিবাসী অধ্যুষিত যে মিউজিয়াম। আমরা যাবো এর ভেতরে। এবার ট্রাইবাল মিউজিয়ামের টিকিট রয়েছে অ্যাডাল্টদের 50 টাকা এবং টিকিটের জন্য রয়েছে চাইল্ডদের 25 টাকা। টাইমিং রয়েছে সকাল 9টা থেকে রাত্রি 8টা অবধি। টিকিট কাটা হয়ে গেছে ট্রাইবাল মিউজিয়ামে, এবার আমরা ভেতরে যাচ্ছি। এখানে অনেকে বোটিং করছে, আপনারাও চাইলে বোটিং করতে পারেন।